দর্শক বন্ধু এবং শ্রোতা আসসালামু আলাইকুম। আজকে আমার খামারে আরেকজন নতুন সদস্য অ্যাড হবে। আল্লাহ চাহে তো নর্মাল বাবু হবে ইনশাল্লাহ, আশাবাদী। বাকিটুকু সৃষ্টিকর্তার উপর ভরসা। আমার চেষ্টা এবং আশা নর্মাল বাবু হবে এবং ডেকা বাচ্চা হবে। মানে যে বাচ্চাগুলোর খুর গাভীর মলদারে খুর আসার পর মোটা হয়, ওই বাচ্চাগুলা মূলত ডেকা বাচ্চা হয়। মানে ডেকা মানে ষাঁড় বাচ্চা হয়। দেখা যাক কি হয়। আলহামদুলিল্লাহ নর্মাল বাবু হয়েছে, ষাঁড় বাচ্চা। সবাই দোয়া করবেন বাবুটার জন্য। খুব সুন্দর ফুটফুটে ষাঁড় বাচ্চা, মানে সিলেট অঞ্চলের ভাষায় ডেকা বলে ষাঁড়কে। আমি ওইটা নকল করলাম তাদের ভাষা। খুব সুন্দর লাগছে বাচ্চাটা দেখে, ডেকা বাচ্চা। আলহামদুলিল্লাহ নর্মাল ডেলিভারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।